আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ টেক কোর্সের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আমি তোমাদের সাথে আছি ইমরান হোসেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস করব। অর্থাৎ আজকে আমরা নবম দশম শ্রেণীর Unit-4 Lesson-1 এবং 2 নিয়ে আলোচনা করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করে দেই। তো পড়া শুরু করার আগে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, আগে আমরা জানবো হচ্ছে যে আমরা Unit-4 এবং Lesson-1 এবং 2 এর থেকে পড়বো, তার ওয়ার্ড মিনিংগুলো জানবো। তার আগে হচ্ছে Unit-4 এর গল্পের টাইটেল হচ্ছে আর উই অ্যাওয়ার, মানে আমরা কি সচেতন। আর উই অ্যাওয়ার, আমরা কি সচেতন। এই তারপর হচ্ছে এখানে Lesson-1 এবং 2-তে দুইটা গল্প দেওয়া রয়েছে, একই গল্প দুইটা পার্ট আর কি। প্রথম পার্টে গল্পটার টাইটেল দেওয়া রয়েছে দ্য ফেরি বোট, আর দ্বিতীয় Lesson-2-তে দেওয়া রয়েছে আর উই টু ম্যানি। আর উই টু ম্যানি, আমরা কি অনেক পর্যাপ্ত পরিমাণে জনগণ, এরকম বোঝাচ্ছে আর কি গল্পটাতে। তো চলো আমরা আগে ওয়ার্ড মিনিংগুলো জেনে নেই। যেমন এখানে খেয়াল করতে পারো যে এখানে ওয়ার্ড মিনিং দেওয়া হচ্ছে ক্রস, CROSS, ক্রস অর্থ পারাপার হওয়া। উইকলি অর্থ সাপ্তাহিক, উইক অর্থ সপ্তাহ, আর উইকলি অর্থ সাপ্তাহিক। এটা হচ্ছে সোলজার উচ্চারণ, SOLDER, সোলজার অর্থ কাঁধ। তারপর PLY, প্লাই অর্থ ভাসমান, মানে ভেসে আছে এরকম বোঝায়। সানসেট অর্থ সূর্যোদয়, যেখানে সূর্য উদয় হয়, সূর্য ডুবে যায় আর কি। আচ্ছা সরি, সানসেট অর্থ সূর্যাস্ত, যেখানে সূর্য ডুবে যায় আর কি। তারপর হচ্ছে ব্লো, বয়ে যাওয়া। গেট ইনটু অর্থ উঠা বা চড়া। শাউট অর্থ চিৎকার করা। কজালটি, সাধারণত ক্যাজালটি বা কজালটি, যেটা উচ্চারণ করে না কেন কজালটি সাধারণত। তো কজালটি অর্থ হচ্ছে হতাহত। তারপর হচ্ছে স্টাফ অর্থ জিনিসপত্র, স্টাফ। তারপর হচ্ছে এটা হচ্ছে Lesson-2-তে এখানে আছে সম্ভবত। অ্যাহেড অর্থ সামনে। টু অর্থ আরও বা অনেক। ট্রাজিক অর্থ মর্মান্তিক। অলমোস্ট অর্থ প্রায় সকলেই। কন্টিনিউ অর্থ চালিয়ে যাওয়া। ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। ডেভেলপমেন্ট উন্নতি, এবং ইস্যু অর্থ বিষয়। এই হলো আমাদের মোটামুটি ওয়ার্ড মিনিং। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গল্পটা রিডিং করি। চলো, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 45 পৃষ্ঠা। দ্য ফেরি বোট। ইজ দেয়ার এনিবডি হেয়ার হু হ্যাজ এভার ক্রসড আ রিভার বাই এ বোট? ইজ দেয়ার এনিবডি, এনিবডি মানে কেউ। ইজ মানে এখানে কেউ কে আসো। হেয়ার এখানে। হু হ্যাজ যে, ক্রস করেছ পারাপার হয়েছ, এ রিভার যে কিনা নদী পারাপার হয়েছ, বাই আ কান্ট্রি বোট, অর্থাৎ কান্ট্রি বোট মানে কি গ্রামীণ যে নৌকা রয়েছে, গ্রামের যে নৌকা রয়েছে, এই নৌকাতে করে কি কেউ কেউ কখনো নদী পারাপার হয়েছ? আই হ্যাভ টিচার, আমি। টিচার মানে শিক্ষিকা, আমি। সেইড জামিল, জামিল বলো যে ম্যাডাম শিক্ষিকা আমি পার হয়েছি। অ্যান্ড আই ক্লিয়ারলি রিমেম্বার হোয়াট হ্যাপেন্ড ইন দ্যাট জার্নি। অ্যান্ড আই ক্লিয়ারলি, ক্লিয়ারলি অত স্পষ্টভাবে, আমি স্পষ্টভাবে রিমেম্বার স্মরণ করতে পারতেছি হোয়াট হ্যাপেন্ড ইন দ্যাট জার্নি, কী ঘটলো ওই ভ্রমণে। ওই যে নৌকা ভ্রমণটা ঘটলো, এপার থেকে ওই পার যাওয়ার যে নৌকাতে করে ভ্রমণ হলো, ওই জার্নিতে কী ঘটলো সেটা সম্পর্কে সে স্পষ্টভাবে বলতে পারতেছে। তারপরে উড ইউ প্লিজ টেল আস হোয়াট হ্যাপেন্ড, দ্য টিচার আস্কড। বলছে কি যে উড ইউ প্লিজ টেল, দয়া করে তুমি কি বলবে, টেল আস্ক মানে আমাদেরকে, হোয়াট হ্যাপেন্ড কী ঘটেছিল, দ্য টিচার আস্কড, তাহলে আস্ক মানে কি, তাহলে টিচার জিজ্ঞাসা করলো। ওকে টিচার, ওকে ঠিক আমি তো বলতেছি কি ইট হ্যাপেন্ড, এটা ঘটেছিল হোয়েন আই ওয়াজ ইন ক্লাস 6, যখন আমি ক্লাস 6-এ পড়ি তখন এই ঘটনা ঘটেছিল। অন এ উইকলি বাজার ডে, এই দিনটা ছিল কবে, সাপ্তাহিক একটা বাজারের দিন। পিপল ওয়ার কামিং ব্যাক উইথ দেয়ার শপিং ব্যাগস। পিপল আর কামিং ব্যাক মানে কি ফিরে যাওয়া বোঝাচ্ছে এখানে। কাম ব্যাক মানে ফিরে যাওয়া, মানুষ ফিরে যাচ্ছিল। উইথ অত সাথে, দেয়ার শপিং ব্যাগস অ্যান্ড বাস্কেটস ইন হ্যান্ড, তাদের বাজারের ব্যাগ এবং বাস্কেট মানে হচ্ছে ওরা বোঝায় সাধারণত। তোমরা দেখবা যে ওই যে ঝুপড়ি, সাধারণত এটা কোন ধরনের ঝুপড়ি, এটা হচ্ছে মাটি কাঠের, যখন যে ঝুপড়ি মানুষ মাটি উঠায় মাথায় করে তারপর নিয়ে ফালায়, বাঁশের তৈরি, এটা একটু বড় করে বানায় ওরা টাইপের। এটার মধ্যে অনেক কিছু নেওয়া যায় আর কি। আগেকার সময় মানুষ সাধারণত গ্রামে বাজার করতে হচ্ছে এই ওরা দিয়ে। দেখা যায় যে বাজারে যেত ওরা তো করে শাক সবজি ফলমূল যা নেওয়ার নিত, এবং এক সপ্তাহের বাজার তারা করে নিত। সাধারণত আগেকার সময়ে এখনও গ্রামে সপ্তাহে একদিন বাজার বসে, তখন এরকম বড় ব্যাগ নিয়ে যায় বা ওরা নিয়ে যায়। ওরা নিলে সুবিধা হচ্ছে মাথায় করে এটা নিয়ে আসা যায় আর কি বাসায়। তারপর হচ্ছে যে তাহলে তারপর বলতেছে যে তাহলে এখানে বলতেছে সবাই ফিরে আসতেছিল শপিং ব্যাগ অর্থাৎ বাজারের ব্যাগ বা হচ্ছে মাথায় ঝুড়ি নিয়ে। অন শোল্ডার্স অ্যান্ড হ্যান্ড, কোথায় ঝুড়ি নিচ্ছে তারা, হয় কাঁধে বা মাথায় নিয়েছে আর কি। দে হ্যাড টু ক্রস দ্য রিভার, দে হ্যাড টু ক্রস মানে হচ্ছে পারাপার হওয়া। হ্যাড টু দ্বারা বোঝাচ্ছে বাধ্যবাধকতা, মানে তাদের নদী পার হতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। ইট ওয়াজ নট এ বিগ রিভার, ইহা ছিল একটা বড় নদী। দেয়ার ওয়াজ এ ফেরি,
ফেরি বোট, এখানে কি ছিল, একটা ফেরি বোট ছিল প্লাইং অন দ্য রিভার, যেটা কিনা নদীর উপর ভাসমান ছিল। আচ্ছা, এখানে ফেরি বোট এই কারণে বলেছে যে এটা হচ্ছে মেশিন চালিত নৌকা, এই কারণে এটাকে ফেরি বোট বলে। সাধারণত যেই নৌকাগুলো মেশিন চালিত এদেরকে আর বোট বলে না, তখন হয়ে যায় কি ফেরি বোট। দ্য বোট কুড ক্রস, আচ্ছা তারপর বলছে কি যে দ্য বোট কুড ক্রস ইট ইন 8 to 10 মিনিট, বলতেছে যে দ্য বোট কুড ক্রস মানে নৌকাটা পারতো অতিক্রম পারাপার হইতে 8 থেকে 10 মিনিট, মানে এপার থেকে এপার যেতে মাত্র 8 থেকে 10 মিনিট সময় লাগে আর কি। ইট ওয়াজ জাস্ট আফটার সানসেট, এটা ছিল তখনই সূর্য অস্তের পরপর, সূর্যাস্তের পরপর এই সময়টা ছিল, তো সূর্য ডুবে গেছে এরকম একটা অবস্থা। দ্য ওয়েদার ওয়াজ গেটিং ব্যাড, বলছে কি আবহাওয়া মানে খারাপ হচ্ছিল, হয়তো আকাশে মেঘ জমতেছিল, বাতাস বইতেছিল এরকম। দ্য ওয়াইন্ড স্টার্টেড ব্লোয়িং ফ্রম দ্য নর্থ ওয়েস্ট, এই যে বলছে যে ওয়াইন্ডটাতে বাতাস স্টার্টেড মানে শুরু হলো, ব্লো মানে বয়ে যাওয়া, নর্থ ওয়েস্ট, নর্থ মানে সাধারণত নর্থ বলতে বোঝা হচ্ছে উত্তর, আর সাউথ মানে পশ্চিম, তাহলে উত্তর পশ্চিমে বাতাস বয়ে যাচ্ছিল। ব্ল্যাক ক্লাউডস আর মুভিং ফাস্ট ইন দ্য স্কাই, ব্ল্যাক ক্লাউডস মানে কালো মেঘ মুভ করতেছিল মানে যাচ্ছিল ইন দ্য স্কাই, আকাশে খুব দ্রুত গতিতে, ফাস্ট গতিতে, খুব দ্রুত গতিতে মেঘ যাচ্ছিল, তার মানে আকাশের অবস্থা খুবই ভালো না, সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তারপর বলতেছে যে এভরিবডি ওয়াজ ট্রাইং টু গেট ইনটু দ্য বোট, বলছে কি এভরিবডি প্রত্যেকে, ওয়াজ ট্রাইং প্রত্যেকে চেষ্টা করতেছিল, গেট ইনটু অর্থ কি চড়া, শুধু গেট অর্থ পাওয়া আর গেট ইনটু অর্থ চড়া, এই যে আমরা এখানে লিখেছি গেট ইনটু অর্থ উঠা বা চড়া, প্রত্যেকেই চেষ্টা করলো নৌকাতে উঠতে। নো মোর আর নয় প্লিজ ওয়েট, দয়া করে অপেক্ষা করুন, শাউটেড দ্য বোটম্যান, অর্থাৎ নৌকা চালক যিনি বোটম্যান মাঝি বা যিনি নৌকা চালান, তিনি চিৎকার বেরিয়ে উঠল যে আর উঠেন না, নৌকা অনেক ভরে গেছে জনগণে, পিপলে অনেক কি এটা ক্রাউড হয়ে গেছে, আর উঠেন না আপনারা। বাট কিন্তু নোবডি লিসেন টু হিম, কেউ তার কথা শুনলো না। হোয়াট হ্যাপেন দেন, তারপর কি ঘটলো, জামিল তারপর কি ঘটলো, জামিল থেকে তার ম্যাডাম জানতে চাচ্ছে আর কি আরও। আক্সড রুমি, না এটা ম্যাডাম না, রুমি নামে তাদের ছাত্রী ছিল, তাদের ক্লাসমেট, সে জানতে চাইল যে তারপর কি ঘটলো। উইথ টু মেনি পিপল, এত মানুষ নিয়ে, টু মানে অনেক মানুষ নিয়ে, পিপল অন বোর্ড, মানুষ কী করলো, বোর্ড মানে পাটাতন, তারা পাটাতনের উপরে উঠলো, মানে পাটাতনের উপরে তারা থাকলো, বসলো এরকম। দ্য বোট স্যাঙ্ক ইন দ্য মিডল অফ দ্য রিভার, স্যাঙ্ক অর্থ কি, সাধারণত এই যে সিঙ্ক অর্থ হচ্ছে ডুবে যাওয়া, সিঙ্কের পাঁচটা হচ্ছে স্যাঙ্ক, ডুবে গেল, ডুবা গেল গা। তাহলে বলছে কি, তাহলে দ্য বোট স্যাঙ্ক ইন দ্য মিডল অফ দ্য রিভার, মিডল তো মাঝখানে, রিভার তো নদীর মাঝখানে নৌকাটি ডুববা গেল মানে ডুবে গেল। রিপ্লাইড জামিল উত্তর দিল, ওহ নো, আয় হায়। হোয়াট হ্যাপেন দেন, তারপর কি ঘটলো, আস্কড দ্য টিচার, শিক্ষিকা জিজ্ঞাসা করলো, আয় হ্যাঁ রে, তারপর কি হয়েছে, ওহ নো, হোয়াট হ্যাপেন দেন, তারপর কি হলো। থ্যাংক গড, ঈশ্বরকে ধন্যবাদ মানে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। দেয়ার ওয়ার নো কজালটিস, ওইখানে কোনো হতাহত হয়নি, কজালটিস মানে হতাহত মানে কোনো দুর্ঘটনা ঘটেনি আর কি। অল দ্য প্যাসেঞ্জার সোয়াম টু দ্য আদার সাইড, সোয়াম অর্থ কি আবার, এই যে সুইম, SWIM, সুইম অর্থ সাঁতার কাটা, এটা পাশ হচ্ছে SWAM, সোয়াম, অর্থাৎ সাঁতার কাটলো, সবাই সাঁতার কাটলো কোথায়, সোয়াম টু দ্য আদার সাইড মানে সবাই সাঁতার পেরে ওপর পাশে চলে গেল। বাট সাম অফ দেম, তাদের কেউ লস্ট হারালো, দ্য স্টাফ অর্থ জিনিসপত্র, আমরা এখানে লিখেছি স্টাফ অর্থ জিনিসপত্র মানে কি, ওই যে তারা বাজার করলো, কেউ মাছ কিনলো, তরকারি কিনলো, এই জিনিসপত্র তারা সব নদীতে পড়ে গেল। বাচ্চা এটাই তো বেশি, তাই না। দে ওয়ার ক্যারিং সাচ অ্যাজ অয়েল, তারা নিয়ে এসেছিল, ক্যারি মানে নিয়ে আসা, বহন করে নিয়ে এসেছিল কি, যেমন সাচ এস অয়েল, সল্ট অ্যান্ড মিল্ক, তারা কী নিয়ে এসেছিল, অয়েল নিয়ে এসেছিল, লবণ নিয়ে এসেছিল, এবং হচ্ছে দুধ মিল্ক নিয়ে এসেছিল। সেট জামিল বললো, তাহলে পুরো গল্পটা কিন্তু জামিল বর্ণনা করতেছে, জামিলের সাথে এই ঘটনা ঘটছে, জামিল যখন ক্লাস 6-এ পড়ে তখন এই ঘটনা সে নিজে দেখেছে। ওয়ার ইউ অন দ্য বোট, তুমি কি নৌকাতে ছিলা, আস্কড দ্য টিচার জিজ্ঞাসা করলো জামিলকে, তুমি কি এই নৌকাতে ছিলা কি না। নো টিচার, না শিক্ষিকা। সিইং দ্য বোট ওভার ক্রাউডেড, সিইং মানে দেখে, বোট মানে নৌকাটাকে, ওভার ক্রাউডেড দেখে, অতি জনাকীর্ণ মানে এত জনাকীর্ণ দেখে, আই ওয়েটেড ফর দ্য নেক্সট বোট, আমি পরবর্তীতে যাওয়ার অপেক্ষা করলাম, পরবর্তীতে মানে এত ভিড়ের মধ্যে সে যাবে না, মানুষ গেলে ভিড় কমবে তখন সে যাবে আর কি। রিপ্লাইড জামিল উত্তর দিল, ইউ ডিড দ্য রাইট থিং জামিল, তুমি তো সবচেয়ে ভালো কাজ করছো। আসলে জামিল কিন্তু খুব ভালো কাজ করছে, ক্লাস 6-এ পড়লে কি হয়তো তার সাথে তার বাবা ছিল, একটা বুদ্ধিমান, একটা বিচক্ষণ, তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আসলে হচ্ছে আমাদের কোনো কাজেই ব্যস্ততা বা তাড়াহুড়া করা উচিত নয়, আমাদের উচিত অপেক্ষা করা এবং ডু ইট প্রপারলি ইন স্লো মোশনে ধীরে ধীরে সুন্দরভাবে উপযুক্তভাবে এই কাজটা করা।
লেটস চলো এবার আমরা 48 পৃষ্ঠার লেসন 2 পড়বো। আর উই টু মেনি, আমরা কি অনেক বেশি, মানে আমরা কি জনগণকে অনেক বেশি হয়ে গেলাম নাকি, সেটা বলতেছে। এটা টাইটেলটা এরকমই কিছু বোঝাচ্ছে। তো চলো আমরা পড়ি। তারপর দিনের কথা বলতেছে, দ্য নেক্সট ডে, পরবর্তী দিন, হোয়েন দ্য টিচার কেম টু দ্য ক্লাস, শিক্ষককে আবার ক্লাসে আসলেন, অ্যান্ড ওয়াজ অ্যাবাউট টু স্টার্ট দ্য লেসন, এবং বলছে কি, এবং সে অ্যাবাউট টু মানে প্রায়, অ্যাবাউট টু অর্থ প্রায়, স্টার্ট দ্য লেসন প্রায় পড়াটা শুরু করবে, মানে পাঠ শুরু করবে, তাদের দৈনন্দিন যে পড়াশোনা সেটা শুরু করবে। শান্তি বড়ুয়া স্টুড আপ অ্যান্ড সাইড, শান্তি বড়ুয়া স্টুড আপ, স্ট্যান্ড মানে দাঁড়ানো, স্ট্যান্ডের পাশে তো স্টুড, সে দাঁড়ালো, অ্যান্ড সাইড এবং বলল, টিচার ক্যান আই আস্ক ইউ আ কোয়েশ্চেন প্লিজ, প্লিজ মানে দয়া করে আমি কি আপনাকে একটা আস্ক করতে পারি, জিজ্ঞাসা করতে পারি, এই কোয়েশ্চেন একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি। গো অ্যাহেড, হ্যাঁ করতে পারো, এখানে অ্যাহেড মানে এগিয়ে যাও, মানে এগিয়ে যাও মানে কি প্রশ্নটা করতে পারো। শান্তি সেইড দ্য টিচার, টিচার বললো কি সামনে এগিয়ে যাও মানে প্রশ্নটা করতে পারো। ইন আওয়ার লাস্ট ক্লাস, গত ক্লাসে, উই হিয়ার্ড, হিয়ার অর্থ কি শুনতে পাওয়া, জানতে পারা, আর হিয়ার মানে শুনতে পারলাম, জানতে পারলাম, জামিলস স্টোরি, গত ক্লাসে আমরা জামিলের গল্প সম্পর্কে জানতে পারলাম। অফ হাউ, কেমন করে, টু মেনি পিপল, অনেক মানুষ, মেড দ্য ফেরি বোট সিঙ্ক, এতগুলো মানুষ নৌকাটাকে কী করলো, ডুবিয়ে দিল, সেটা বললো। আসলে ডুবিয়ে দেয়নি, আসলে ঠিকাদার করে নাই কেউ। তারপর সে তার বিচক্ষণতা থেকে সে তার নলেজ থেকে বলতেছে আর কি। I have also seen crowds of people at bus stand, railway station, launch and steamer ghat. I have always seen, আমি সবসময়, অলওয়েজ মানে সবসময়, সিন মানে দেখে আসতেছি, আমি সবসময় দেখে আসতেছি ক্রাউডস, ভিড় দেখে আসি, কোথায়, অফ পিপল, মানুষের ভিড় দেখে আসি, অ্যাট বাস স্ট্যান্ডে, রেলওয়ে স্টেশনে, এবং লঞ্চ ঘাটে, এবং কি স্টিমার ঘাট, এবং ওই যে ফেরি ঘাট যেটা আছে ওইটা তো আমি কি অনেক ভিড় দেখি রেগুলার। ইট ইজ নট আনকমন টু সি পিপল ট্রাভেলিং অন টপ অফ এ বাস or train and meeting with tragic accidents. সে অনেক গুরুত্বপূর্ণ বিষয় তুলে আনছে এখানে, যে ইট ইজ নট আনকমন, এটা অস্বাভাবিক কিছু না, মানে এটা অদেখা কিছু না যে আমরা দেখি না প্রতিদিন, বলে এটা একটা কমন বিষয়, এটা একটা অসাধারণ বিষয়, মানে সাধারণ বিষয়। টু সি পিপল, মানুষকে আমরা দেখি, ট্রাভেলিং করে, তারা ভ্রমণ করে, অন উপরে, টপ অফ এ বাস, বাসের উপরে, অর ট্রেন, অ্যান্ড মিটিং উইথ ট্রাজিক অ্যাক্সিডেন্ট, তারা বলছে কি যে আমি এটা একটা অসাধারণ একটা ব্যাপার, এটা অসাধারণ একটা ব্যাপার নয় যে, বা এটা একটা আনকমন ব্যাপার নয় যে আমি দেখি মানুষ ভ্রমণ করে বাস, লঞ্চ অথবা ট্রেনের ছাদের উপরে ভ্রমণ করে, এখানে লঞ্চের কথা নাই, বাস বা ট্রেনের ছাদের উপরে ভ্রমণ করে, অ্যান্ড মিটিং উইথ ট্রাজিক অ্যাক্সিডেন্ট, এবং তারা মুখোমুখি হয় মর্মান্তিক দুর্ঘটনায়। ট্রাজিক অ্যাক্সিডেন্ট মানে মর্মান্তিক দুর্ঘটনা। তাহলে শান্তিপুর একটা ভালো কথা, ভালো বিষয় নিয়ে আসছে। তারপর কী হচ্ছে দেখি, মাই কোয়েশ্চেন, আমার প্রশ্ন, মাই কোয়েশ্চেন ইজ, আমার প্রশ্ন হলো, আর দেয়ার রিয়েলি টু মেনি পিপল ইন আওয়ার কান্ট্রি, আর দেয়ার রিয়েলি, এখানে রিয়েলি মানে সত্যি সত্যি, টু মেনি পিপল অনেক মানুষ ইন আওয়ার কান্ট্রি, বাস্তবিক অর্থে কি আমাদের দেশে এত মানুষ, কেন তার এত মানুষ, মানে উনি বলতেছে যে মানুষের বাসে জায়গা হচ্ছে না, ছাদে যাচ্ছে, ট্রেনে জায়গা হচ্ছে না, ছাদে যাচ্ছে, লঞ্চ এভাবে বোঝাই করে যাচ্ছে, তার মানে কি এতই মানুষ হয়ে গেছে দেশে, পর্যাপ্ত পরিমাণে, মানে যতক্ষণ থাকার কথা যানবাহন কম নাকি মানুষ বেশি, অবশ্যই মানুষ বেশি মনে হচ্ছে। এখন বলছে কি, থ্যাংক ইউ শান্তি, প্লিজ সিট ডাউন, ধন্যবাদ তোমাকে শান্তি, দয়া করে বসো। দ্য টিচার দেন লুকড রাউন্ড দ্য ক্লাস অ্যান্ড আস্কড, টিচার তারপরে দেন অতঃপর লুকড রাউন্ড, লুক মানে কি তাকাইলো, রাউন্ড মানে চারিদিকে, রাউন্ড দ্য ক্লাস, সে ক্লাসের দিকে তাকাইলো, অ্যান্ড আস্কড এবং বললো, হাউ মেনি অফ ইউ হ্যাভ দ্য সেম কোশ্চেন ইন মাইন্ড, হাউ মেনি কতজন, অফ ইউ হ্যাভ তোমাদের মধ্যে কতজনের হ্যাভ আছে দ্য সেম কোশ্চেন, একই প্রশ্ন তোমাদের মধ্যে কতজনের আছে। অলমোস্ট অল হ্যান্ডস ওয়েন্ট আপ, প্রায় সবারই হাত, মানে গো আপ মানে উপর দিকে ওঠানো, আর ওয়েন্ট আপ মানে কি উপর দিকে উঠিয়েছিল, সবাই হাত উঠিয়েছিল, হাত তুলেছিল আর কি। ওকে, দ্য টিচার কন্টিনিউ, তারপর টিচার বলতে থাকলো, তিনি তার কথা চালিয়ে গেলেন। ফাইন্ডিং দ্য রাইট অ্যান্সার টু দিস কোশ্চেন ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর আস, বলছে কি ফাইন্ডিং দ্য রাইট অ্যান্সার, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, ফাইন্ডিং দ্য রাইট অ্যান্সার সঠিক উত্তর খুঁজে পাওয়া, ইজ হলো ইম্পর্ট্যান্ট টু দিস কোশ্চেন, মানে এই যে টু দিস কোশ্চেন মানে কি এই প্রশ্নের সঠিক উত্তর, মানে বলছে কি যে রাইট অ্যান্সারটা খুঁজে পাওয়া ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ ফর আস আমাদের জন্য, ফর আওয়ার ন্যাশনাল ডেভেলপমেন্ট, আমাদের জাতীয় উন্নতির জন্য। সুতরাং উই উইল লুক অ্যাট, আমরা এখন দেখবো এখন তাকাবো অ্যাট দিস ইস্যু, আমরা এই বিষয়টার দিকে এখন লক্ষ্য করব, উইথ সাম ফ্যাক্টস, কিছু বিষয় নিয়ে, সো দ্যাট যাতে উই ক্যান ফাইন্ড আউট, আমরা খুঁজে বের করতে পারি, ফাইন্ড আউট ইফ উই আর রিয়ালি টু মেনি অর নট, আসলে কি আমরা অনেক জনগণ নাকি অল্প, মানে আমরা কি আসলে সমাজে অনেক বেশি হয়ে গেছি নাকি অল্প হয়ে গেছি। এই ছিল মোটামুটি এই গল্পটা। তার মানে এই গল্পটা যেখানে বলতেছে যে চলো আমরা তাহলে এখন খুঁজে বের করি যে আসলে আমরা অনেক জনগণ নাকি অল্প জনগণ। কারণ আমরা জামিলের গল্পকে জানতে পারলাম যে নৌকাতে 8-10 মিনিট লাগে মাত্র এই পার থেকে ওপার যাইতে, তারপর মানুষ বোঝাই করে উঠতেছে।
তারপর হচ্ছে বাস লঞ্চে, শান্তিপুরে বললো যে বাস লঞ্চে এখানে প্রচুর মানুষ ছাদে করে যায়। কী কারণে যায়? তারা কি জনগণ এত বেশি হয়ে গেছে এদের সাথে, তারা অপেক্ষা করতে পারতেছে না, আরও বাস কি নাই, এটা বলতেছে। তো এখন বলতেছে কি যে চলো আমরা একটা স্টাডি করে আমরা দেখি আসলে কি পর্যাপ্ত জনসংখ্যা নাকি তার চেয়েও বেশি জনসংখ্যা রয়েছে, কম নাকি বেশি জনসংখ্যা রয়েছে। মানে শান্তিপুরের প্রশ্নটার উত্তরে তারা এখন গবেষণা করবে, বা তারা এখন একটু মানে বলা যায় যে বিভিন্ন তথ্যপত্র তারা হাজির করে দেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে লেসন 1 আর 2 আজকে এখানে শেষ করব। আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে লেসন 3 পড়বো, এবং ওইখানেও আসলে আমরা বাস্তবিক করতে দেখবো যে জনসংখ্যা মাত্র অল্প নাকি বেশি। তো ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আর অবশ্যই তোমরা পড়াশোনা করবে এবং হাতে খাতা কলম নিয়ে সব তথ্যগুলো লিখে নিবে এবং গল্পটা 5-7 বার রিডিং করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানে এই পর্যন্ত কথা বলে বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে অবশ্যই বলবো যে তোমরা জানো এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে। আজকে এখানে এই পর্যন্ত কথা বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।